Oh, no, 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 no. হ্যালো অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি সুদীপা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, কেননা এটা তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে এলাম। কেননা তোমরা অনেকবার আমাকে কমেন্টে রিকোয়েস্ট করেছো যে আমি যাতে স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও বানাই, তো যার জন্য আমি চলে এলাম। তো আমি যেইগুলো দিয়ে স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও বানাবো সেগুলো হলো এই যে দুর্বা ঘাস বলে, অনেকে দুলবো বলে, যাই হোক এই ঘাস দিয়ে স্নিজিং চ্যালেঞ্জ বানাবো। আর হচ্ছে যে আছে, আমি কয়েকটা পেপারকে রোল করে নিয়েছি, তো কাগজকে রোল করে নিয়েছি। তো এইগুলো দিয়েই দেখি হয় নাকি, যতটা পারবো তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করবো। জানি না তোমরা কি মজা পাবো এই ভিডিও দেখে, তো তোমরা এতবার রিকোয়েস্ট করেছো তো আমাকে তো করতেই হবে, তাই না? চলো বেশি কথা বলবো না, বেশি কথা বলে ভিডিওটা লং হয়ে যাবে। চলো ভিডিওটা শুরু করা যাক। চলো আমি এখন বেশ লম্বা ঘাসটা নিয়ে নিয়েছি, তো এটাকে আমি উল্টে নেবো, নিয়ে এখন আমি ভিডিওটা শুরু করি। তো তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো, স্কিপ করো না কিন্তু। চলো। কি সুসুরি লাগছে, সত্যি বলছি এত সুসুরি লাগে মাইনি। চলো এর মধ্যে একটা টুইস্ট দিয়ে দিই তোমাদেরকে। তো যখন আমার হাঁচি হবে তখন কি করতে হবে, আমার চোখটা খোলা রেখে হাঁচি করতে হবে। এটা পারবো নাকি মানে জানি না, তো সম্ভব নয়। যখন হাঁচি হয় সবাই মানে চোখ বন্ধ করেই ফেলে, তো আমি দেখছি কত কি হয়। চলো স্টার্ট করি। একবার তো হলো দেখি। কি সুসুরি লাগছে। হবে হবে হচ্ছে কিন্তু হচ্ছে না, কিরকম একটা ফিলিংস হচ্ছে কি বলবো, আর চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। এত সুসুরি লাগে, আমার হাসি লাগে ভীষণ। বন্ধুরা তোমরাও ট্রাই করে দেখো, তো মানে কিরকম হচ্ছে না, আমার হাসি লাগছে এত। তবে যাই হোক, ভীষণ মজার খেলাটা। আমার তো যখন আমি নাকের মধ্যে সুসুরি দিচ্ছি তখনই চোখ বন্ধ হয়ে আসছে, আর হাঁচি হলে তো মানে চোখ তো খোলা রাখতেই পারবো না। চলো আর একবারই দেবো, লাস্ট। Oh, no, no, no. আমি ভেবেছিলাম যে চোখটা হয়তো খোলা রাখবো, মানে যখন হাঁচি হবে হবে হচ্ছে, তো আমি চোখটা মানে খোলা রাখবো বলে এরকম করে তুলতে যাচ্ছি, তার আগেই হয়ে গেছে। তো চলো আমি লাস্ট ট্রাই করছি এইটাকে। তো পেপার রোল করে নিয়েছি, আমি তো খুলে গিয়েছিলাম, খুলে নিয়েছি ঠিক মতো করে রোল করে নিলাম। চলো এটা দিয়ে ট্রাই করি।
সত্যি কথা বলতে নাকের মধ্যে মানে এগুলো ঢুকাতে আমার ভীষণ ভয় লাগে, তাই কি হয়ে যায়। যদিও আমি দুর্বা গাছটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, পরিষ্কার করে নিয়েছিলাম, পেপারটা আর কি পরিষ্কার করবো বলো। হচ্ছে না আমার দুর্বা গাছতে, যদিও হচ্ছে আসলে এটা অনেকটা মানে মোটা মতো করা হয়ে গেছে, আমি ঠিক মতো রোল করতে পারিনি, সরু হলে সেটাতে ভালো হয়। তো এটাতে হচ্ছে না, তো আমি লাস্ট আরেকবার ট্রাই করছি এই যে ঘাসটা দিয়েই। চলো ডবল ডবল গ্রাস দিলাম, এই যে দুটো গ্রাস দিয়ে করছি। চলো এটাই লাস্ট করব, দেখা যাক কি হয় কি হয় কি হয় কিনা। কিরকম একটা হচ্ছে। No, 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 no. আর এই অনেকবার হয়ে গেছে, নাকের খুব খারাপ অবস্থা হয়ে গেছে, তো আমি আর করছি না। তো ভিডিওটা তোমরা দেখলে এতক্ষণ কতটা মজা পেয়েছো জানি না, তোমরা যদি একটুকু খুশি হও তাতেই আমি খুশি। তবে ভীষণ মজা লাগে, এত মানে যেহেতু দুর্বা গাছগুলো সরু না, অত্যন্ত সুশ্রী লাগে, অত্যন্ত একদম মারাত্মক। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার পর একটা দিবি ছোট্ট পাশে বেল আইকন আছে, ওটাকে প্রেস করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রকম ভাবে। সবাই খুব সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। লাভ ইউ, টাটা।